আরে পানি রে, আরে ঝর্ণা, কপালটাই পুরো খারাপ। কি আর করা, দুধের সাথে গোলে মিটাচ্ছি। এখন আমরা ঝর্ণায় যাওয়ার প্ল্যান করতেছি, এখন দেখা যাক কি হয়, ঝর্ণায় যেতে পারি কিনা। যদি ঝর্ণায় যাইতে পারি তো আলহামদুলিল্লাহ। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ঝর্ণায় যে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আমরা এই যে সীতাকুণ্ডু চন্দ্রহাট পাহাড় থেকে এইমাত্র ব্যাক করলাম। এই যে ভাই রে ভাই, আমরা কোন ঝর্ণায় যাচ্ছি ভাই? স্বচ্ছধারা 2 ঝর্ণা। এখানে নাকি সবচেয়ে ভালো ঝর্ণা ওইটাই। আর সত্যি কথা বলতে কি, চন্দ্রহাট পাহাড় থেকে হেঁটে আসার পর, মানে ট্রেকিং করার পর আর হাঁটার কোনো শক্তিই নাই। আর এইটাই হচ্ছে একমাত্র ঝর্ণা যেটাই ডাইরেক্ট সিএনজি চলে যাবে। এই যে মামাকে নিয়ে যাচ্ছি, এইখান থেকে ভাড়া নিচ্ছে 400 টাকা আমাদের 6 জনের নিচে 400 টাকা ভাড়া। স্বচ্ছধারা 2 মামা বলছে 500 বলে দিতি, কেন ন্যাচারালি ভাড়া 500। মামা আমাদের সাথে, মামারে আমরা সকালে নিয়ে আসছিলাম, এই জন্য মামা আমাদের কাছ থেকে 100 টাকা কম নিছে, কিন্তু ন্যাচারালি ভাড়া হচ্ছে 500 টাকা। ঠিক আছে, এখন আমরা এখানে দিতে হবে। আচ্ছা, বোট ভাড়া হচ্ছে প্রবেশ ফি 20 টাকা আর বোট ভাড়া হচ্ছে 60 টাকা, মোট 80 টাকা। এই যে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে হচ্ছে উপরে উঠতে হবে। যে দেখায়, এই যে সিঁড়িটা না, এই সিঁড়িটা বেয়ে হচ্ছে উপরে উঠতে হবে। আর ওখানে টিকিট কেটে আসতে হবে, 20 টাকা প্রবেশ ফি আর 60 টাকা আছে নৌকা ভাড়া। মানে আমাদের নৌকায় যেতে হবে। এখানে একটা অ্যাডভেঞ্চার ফিল পাচ্ছি এতক্ষণ হেঁটে আসার পরে। এখন হচ্ছে নৌকায় করে আমাদের যেতে হবে ঝর্ণার কাছে। এখন যাই না যে ঝর্ণা কতটা পানি পাবো, আশা করতেছি যখন চলে আসছি ভালো পানিই পাবো ইনশাল্লাহ। এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা, দেখি যাই, যাওয়ার পরে দেখাইতে পারবো বা বুঝতে পারবো। কিন্তু কোনো গর্জন শুনতে পাচ্ছি না, এটা একটু হতাশ লাগছে। গর্জন শুনতে পারলে বেশি ভালো লাগে। এখন যাওয়ার পরেই বোঝা যাবে যে। আর আপনারা যদি কেউ চান, এই যে এখানে এসে ক্যাম্পিং করতে পারেন। এই যে পিছনে ক্যাম্প আছে, ক্যাম্পিং করতে পারেন। আবার কেউ চাইলে এদিক দিয়ে হাইটেও যাইতে পারে, এদিক দিয়ে হাইটেও যাইতে পারে। আবার এই যে ওয়েট করতে হবে, বোটে করে পার করে দিব এখানে, তারপর এখানে যাওয়া যাবে। যাবো হচ্ছে পরের সিরিয়ালে, কারণ এখানে টিকিট সিস্টেম সিরিয়ালও আছে, 1 নম্বর 2 নম্বর 3। আমাদের হচ্ছে 11 নম্বর সিরিয়াল পড়ছে। এই যে সবাই এই যে পুন আরো জন এটা উঠতেছে না যায়। এই যে আমরা সবাই একসাথে। ভাইদের বাসা কোথায় ভাই? ভাই তো কাছের লোক। তাহলে আপনাকে ব্রাহ্মণবাড়িয়া মেলাক্ষণ দাঁড়াইছিল আমাকে ট্রেন, ওই সময় ক্রসিং এ। হ্যাঁ, বহুতক্ষণ দাঁড়াইছিল। ভাইরা ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে, আমরা আসছি নড়াইল থেকে। ভাই আমাদের বাসা নড়াইলে। এক গ্রামের লোক। এই যে এখন আমরা এই সবাই ব্রাহ্মণবাড়িয়ার 9 জন ভাই, আর আমরা 6 জন মিলে 15 জন একটা টিম বানাই ফেলাইছি আমরা টোটাল। আমরা 8 জন ব্রাহ্মণবাড়িয়া আর হের ভাই দুধকলা। ভাইরা কি সব ব্রাহ্মণবাড়িয়ায় থাকেন? শুধু কি এই থেকে আসছেন নাকি আর কোথাও যাবেন? না না না, আমি বলছি শুধু সীতাকুণ্ড, আর কোথাও যাবেন? বঙ্গোপসাগরের পার নাম বিচে যাবেন। আমরা তো এখান থেকে বিচে, আপনারা বিচে যাবেন এখান থেকে। হ্যাঁ, একসাথে যাওয়া হচ্ছে। এখান থেকে সবাই আমরা বিচে যাবো। তারপরে ভাই লাভ দেবেন একটা। আচ্ছা ঠিক আছে, এখান থেকে যাওয়ার পরে আমরা তারপরে এখান থেকে সবাই মিলে বিচে যাবো। এই পাহাড় দিয়ে দাদিবাড়ি, ট্রেকিং করে দাদিবাড়ি ভালো আছে। গোসল করার মতো পানিও নেই। শুই নাই তো মনটা খারাপ হয়ে গেল ভাই। আপনার এই জায়গা গোসল করতেছেন? আরে হ্যাঁ বাপ, পানি আছে ভাই, পানি এই যে পানি ভাই না, ঝর্ণার পানি। বোটের থেকে নামে আবার হাঁটতে হবে, কিন্তু নামে হচ্ছে মনটা খারাপ হয়ে গেল। কিছু কিছু ভাই বললো যে অল্প পানি আছে, বেশি পানি নাই, এই জন্য মনটা একটু বেশি খারাপ হয়ে গেল। এখন দেখা যাক, যাওয়ার পরে বুঝতে পারবো যে কতটুক পানি আছে। আশা করা যায় যে মজা টজা করার মতো একটু পানি যেন থাকে, না হলে তো ব্যাড লাগ।
এই যে জঙ্গলের ভিতর দিয়ে যাইতে হবে। এই যে সবাই যাচ্ছে। আরে পানি রে, আরে ঝর্ণা, কপালটাই পুরো খারাপ। এই ঝর্ণা দে, আরে খুদা পুরো ফুল হতাশ, মানে পুরো হতাশ। এই ঝর্ণায় এসে পুরাই হতাশ, হতাশ ছাড়া আর কিছু বলার নাই। মানে কি বলবো, মনে হচ্ছে ট্যাঙ্কিতে পানি ছাড়তেছে সেরকম মনে হচ্ছে। ঝর্ণা দেখে এটা কিন্তু ঝর্ণা হইলো। এই গোসল করবো না, করবি সমুদ্রে যা করি চল। এই চলো ঝর্ণা, ঝর্ণা দেখে পুরো ভাই তুমি ঝর্ণা দেখে হতাশ হওনি? এতে সমুদ্রে গোসল করতে পারবো না। এই জায়গাতে সমুদ্রে যাই চল। এই যে অবস্থা, এই অবস্থায় মানে নামতেই মন চাইতেছে না। এই অবস্থা, আরে অবস্থা রে, যেটা এই হলো ঝর্ণার অবস্থা। এই এলাকার লোকজনও খারাপ আছে। আমাদের যদি বলতো যে ঝর্ণার এই অবস্থা, তাহলে আমরা অন্য ঝর্ণায় যেতে পারতাম। সবাই কয় কি যে ঝর্ণায় অনেক পানি, অনেক পানি, কিন্তু কোনো পানিই নাই। এখন কি আর দেখা যাক, নামি কিনা না নামি, না হলে চলে যাবো হচ্ছে আমরা এসে। মানে লোকের কথা শুনে আসবেন না আর কি, স্থানীয় লোকের কথা শুনে যেটা বুঝলাম, তারা বলছে পানি আছে, কিন্তু এখানে কিচ্ছু নাই, খালি খালি, পুরো খালি খালি আসা হয়ে গেছে। এখন দেখা যাক কি করি এখানে। আসছিলাম হচ্ছে ঝর্ণায়, কিন্তু ঝর্ণায় যে পানি, এরকম কোনো পানি না, পানিটাও ঘোলায় যে, বাট কি আর করা, হ্যাঁ দুধের সাথে ঘুলে মিটাচ্ছি। এটাই গোসল করবো, এখন কিছু করার নাই, এটাই গোসল করতে হবে, এটাই শান্ত নিতে হবে। এরপরে সমুদ্রে যে ভালোভাবে গোসল করার চেষ্টা করতে হবে। আরে আস্তে, তো এই যে এখন ঝর্ণা থেকে গোসল করে ফিরলাম, বাট ঝর্ণায় পাই না, এই জন্য খুবই খারাপ লাগছে, ভালো লাগছে। তাও কোনো মতো যেটুকু পারি এনজয় করলাম। এখন তাহলে এখান থেকে বিদায় নিয়ে পেলাম। এখান থেকে বিদায় নিয়ে আমরা চলে যাবো গুলিয়াখালী বিচ। ওই বিচে যাবো, বিচে যে এখন দেখা যাক বিচে গোসল টোসল করবো, কারণ সমুদ্রে তো ওখানে তো আর পানি কমার কোনো চান্সই নেই। তো এখন বিচের দিক যাওয়া যাক। খুবই হতাশ, এরকম হতাশ যেন আর কেউ না হয়। মানে আসলে মানুষজন যে কি বুঝি না, মানুষকে জিজ্ঞাসা করলাম যে ভাই সবচেয়ে ভালো ঝর্ণা কোনটা, সেটা বললো সোহস্রধারা 2। আমি মনে করলাম অনেক বড় ঝর্ণা। তারপরে আসার পরে একটা লেক পাইলাম, লেক দেখে মনে হলাম তো বিরাট ঝর্ণা হবে। সেই খুঁজতে খুঁজতে গেলাম, পারও হলাম নৌকা, বিরাট একটা ছোটো নৌকায়, ঠিক আছে, গেল নৌকায় পার হওয়ার পরে ঝর্ণার কাছে যখন গেলাম, মনে হলো যে উপরে কেউ মোটর সেট করে রাখছে, ট্যাঙ্কি দিয়ে রাখছে, ট্যাঙ্কির থেকে পানি পড়তেছে, সেরকম একটা অবস্থা। লেকটা দেখে কত সুন্দর একটা লেক, লেকটা দেখে ভালো লাগবে, কিন্তু ঝর্ণাটা দেখলে একদম মনটাই খারাপ হয়ে যাবে। এই জন্য আমরা বেশিক্ষণ এখানে থাকি নাই, জাস্ট 10-15 মিনিট আসছি, একটু দূরে দূরে ছবি তুলছি। তারপর এখন চলে যাচ্ছে হচ্ছে আমরা বিচে, সমুদ্র বিচে যাচ্ছি। ওইখানে যে দেখে অবস্থাটা কি হবে তারপরে দেখা হচ্ছে।